কত ধান, তাড়াতাড়ি ধানটা ভাঙিয়ে বাড়ি গিয়ে একটু ঘুমায়, তাড়াতাড়ি ভাঙিয়ে দি। হিয়া জোল্লাগাকে, হিয়া জোল্লাগাকে। আরে এ তো আমার ইঁদুরছানার বাচ্চা, এইখানে মেরে ফেলাবে একে। আরে দিদি কি করছো, সরো সরো বলছি, সরো না। আরে কাজের সময় এমন কেউ করে? এরে খুঁজে খুঁজে আমি পাগল হয়ে যাচ্ছি, আপনি এমন করছেন। না দাদা, খুবই ঘুম পেয়েছিল, এর জন্য খেয়াল করিনি। আরে কেন কি না, আমার ইঁদুরছানা এর আগেও এইভাবে অনেক মারা গেছে, যা এদের দিয়ে আসি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।